উদ্যানতত্ত্ববিদের কার্যালয় এখানে। এদিকে আসো বাবা, এদিকে আসো। সাদাব ওখানে না, আসো এখানে কি করছে। খাও, খাওয়ার হাঁটো, দৌড়াদৌড়ি করবে না। আসো। ব্র্যাকহর্ন মাটিরাঙ্গা হর্টিকালচার সেন্টার, উদ্যানতত্ত্ববিদের কার্যালয় এখানে। এদিকে আসো বাবা, এদিকে আসো। সাদাব ওখানে না, আসো এখানে কি করছে। খাও, খাওয়ার হাঁটো, দৌড়াদৌড়ি করবে না। আসো। কিন্তু ছিল না সাদা। এদিকে আসো বাবা, এদিকে আসো। বাবা এদিকে আসো। সুপারি গাছ, বলো বলো তো এটা কি। যাও ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও বাবা, হাঁটো, দেখো ঘুরে ঘুরে দেখো। হ্যাঁ অনেক বড়। হাঁটো যাও। বলো তো এটা কি গাছ, এটা কি গাছ বলো তো। এটা সুপারি গাছ। যাও ওদিকে যাও, ওদিকে দেখো আরো আছে কিনা। যাও। দেখছো পাতাটা মরে গেছে। যাও ওদিকে যাও।
এদিকে আসো, এদিকে। হ্যাঁ, কি হয়েছে? পরে যেতেছিল? বাবা, এই যে গাছ দেখি, তুমি গাছ উঠতে পারো কিনা? বাবা, দেখি তুমি গাছ উঠতে পারো? তুমি গাছ উঠতে পারো? পড়ে যাবা তো, পড়ে যাবা, পড়ে যাবা। বাবা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। দৌড় দিও না বাবা, দৌড় দিও না। আপু, এই যে এদিকে দেখো তো কি আছে, পেয়ারা আছে কিনা, আসো দেখি। বাবা সাদাফ, দেখি আসো তো পেয়ারা আছে কিনা। এই যে এখানে আসো, তুমি এখানে তো দাঁড়াতে পারবা। এই যে এখানে, এখানে দাঁড়াও তো দেখি বাবা, তোমার কাছে ছবি উঠাই। এই যে আপু, হ্যাঁ এদিকে তাকাও, এই যে বাবার দিকে তাকাও। তুমি সুখ যদি নাহি যাও সুখের সন্ধানে, যাও আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাইব, আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। আস্তে আস্তে যাও বাবা। এটা কি বলো তো, এখানে কি হয়েছে বাবা? এটা হচ্ছে উলুর বাসা, বুঝছো? এটা উলুর বাসা। জি, না পাড়া দিও না, এটা ওদের বাসা, ভেঙে দেওয়া যাবে না। হ্যাঁ, এখানে উলু থাকে। জি আব্বু। জি, নাম কি ধরে? উলু, উলু। দৌড়াদৌড়ি করবা না সাদা, পিঠে ময়লা লাগছে, আসো আসো পরিষ্কার করে দেই। দেখো কি সুন্দর ফুল, দেখছো? কত সুন্দর সুন্দর ফুল দেখছো তুমি বাবা? হাত ছিড়ো না কিন্তু, ছিড়ো না।
আঙ্কেল তোমাকে ফুল দিবে, যাও যাও যাও। থ্যাংক ইউ দিতে হবে কিন্তু, না এবার যে করে দেবে। থ্যাংক ইউ বলো। নিবা না? ওইটা নিবে? তোমাকে দুইটাই দিছে। থ্যাংক ইউ বলো।